টিঙ্কি মিঙ্কি কী করছে তো দেখাচ্ছি, দেখা যাক ভিতরে কি করছে। দেখতে পাচ্ছ বাচ্চা নিয়ে বসে আছে আর মেলটা উপরে আছে। দেখতে পাচ্ছ বাচ্চা, পোষা পাখি বলে কিছু বলছে না, বুনো পাখি হলে কামড়ে রক্ত বার করে দিত। তো আমরা একাগ্রস্ত হয়ে বাচ্চাগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, বসে আছে, বাচ্চাকে খাওয়াচ্ছে দেখতে পাচ্ছ, একটা ঘুমাচ্ছে। পাখিগুলো কি করছে দেখতে পাচ্ছ, একজন কামড়াচ্ছে আমাকে। বাচ্চাগুলো ঘুমাচ্ছে। খাইয়ে দিয়েছে মোটামুটি। দেখতে পাচ্ছ কাঠ কাটছে। তো এদের বিরক্ত করবো না, আজকে ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো।